নারায়ণ নমস্কৃত নরশৈব নরোত্তম দেবীং সরস্বতী শৈব তত জয় মুদিরায় বন্দে বিষ্ণুপ্রাণ দেবীং দায়িত্ব দুঃখ নাশিনী ক্ষীরোদ পুরীং কেশব কান্তান বৃক্ষপক্ষ বিলাসিনী দোল পূর্ণিমা নিশে নির্বল আকাশ মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস লক্ষ্মী দেবী বামে করি বসে নারায়ণ করিছেন নানা পাতা সুখে আলাপন হেনকালে বিনা করে এলো মুনিবর উপনীত হইলাসি বৈকুণ্ঠ নগর ধীরে ধীরে যুগলেতে কৈলা পণতি কৈলা নারদমুনি লক্ষ্মী দেবীপতি কি কারণে আজ তা লক্ষ্মী জিজ্ঞাসিলা পদেপতি পুনরায় ঋষি নিবেদিলা কেন মগ নরপতি তব অবিচার চঞ্চলা চপলা প্রায় ফেরো দাঁড়ে দাঁড় ক্ষণকাল দাঁড়ে দেব নায়িকতা স্মৃতি সেই হতে নরনারী ভোগায় দুর্গতি সতৎ কুক্ররত নরনারীগণ অসহ্য যাতনা পায় দেখি অনুকরণ অন্যভাবে শীর্ণকায় বলেন্দ্র সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কি প্রিয় কেউ প্রিয় প্রাণাদিক পুত্র কন্যা করে পড়িতেছে পরিত্যাগ অন্যের কারণে বলদ্বীপে প্রকাশিয়া কৃপাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে এতে শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে কইলেন অতঃপর পূর্ণ মুনিবরে মর্তবাসী দুঃখ পায় শোকের বিষয়ে দুষ্কৃতির ফলুয়া জানিবে নিশ্চয় চঞ্চল আমার বলে কিসের লাগিয়া ইয়ার কারণ তব শুনো মন দিয়া শাসনাই মানে দেখো যত নারী নর অস্বাস্থ্যকে স্বাস্থ্য জ্ঞান করে নিরন্তর অনাচারে ভরাইল সকল সংসার অপবিত স্থানে থাকা দুষ্কর আমার নিজ ধর্ম নিজ শিক্ষা দিয়া বিসর্জন পরধর্ম পর শিক্ষা করিছে অর্জন দিবানী অনাচার প্রদ অহংকার আলস্য কল মিথ্যা গিয়েছে সংসার উচ্চ হাসি কটুকথা কহে নারীগণ সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন রমণী ভূষণ লজ্জা দিয়া বিসর্জন যথায় তথায় করে স্বেচ্ছায় গমন নাই দেয় ধূপ দি প্রতি সন্ধ্যাকালে সতী সিন্ধু শোভা নাই পরে ভালে প্রভাতে দেয় না কবু গোময়ে এছাড়া ঘৃণা নাই করে তারা এর অবস্থা পা লক্ষ্মীস্বরূপ নারী করিয়া সৃজন পাঠাইছি মত লোকে সুখের কারণ খনিকে সুখে তারা ভুলে আমায় অকার্য কুকার্যে সংসার মজায় শ্বশুর শাশুড়ি প্রতিনয় ভক্তিমতী কটুপক্ষ কয় সদা তাহাদেরই প্রতি প্রতি রাত্রেও গানে না করে আদ থাকতে চায় সদা হয়ে স্বতন্ত্র লজ্জাদি গুণ যত রমণী ভূষণ একে একে সব তারা করিছে বর্জন অতিথি দেখিলে তারা রুষ্ট এমনই পতির অগ্রিত খাত যত নারীগণে স্বামীরে করার না শুনে বচন ছাড়িয়াছি কৃতধর্ম ছেড়েছে রন্ধন নারী সঙ্গে নরগণ সময় কাটায় মিথ্যাচারা সত্য কথা কবু নাই কয় সতত আড়ম্বরে করে যাদাতন চঞ্চলের প্রায় পীড়িতায় সে কারণ ঈশাদে হিংসাপূর্ণ তাদের হৃদয় বরশী কাতরচিত কুটিরতাময় দেবদী যে ভক্তিন তুচ্ছ গুরুজন সদাই আপন সুখ করে অন্বেষণ রসনা তৃপ্তি লাগি অখাদ্য ভোজন তারই ফলে দেখো ঋষিকুষ্ঠ আক্রমণ অতিকে এরূপ পাপের আগার অচল হইয়া বলে থাকি কি প্রকার ত্যাগে এসব দোষ হলে সদাচারী নিশ্চলা হইয়া থাকি আমি বিবাবরী এত শুনি মুনিবর কয়েক অন্য মানে কেমনে প্রসন্ন মাতা হবে নরগণে কেমনে পাইবে নারী তব পদ ছায়া উপদয় মহি তুমি না কইলে দয়া সৃষ্টি স্মৃতি প্রলয়ে তুমি অধিকারী জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী কহ মাত কৃপা করি ইয়ার বিধান মানবে দুঃখের কাঁধে মোর প্রাণ নারদের বাক্যে লক্ষ্মী দয় বুঝিল মধুর বচনে তারে বিদায় করিল নরনারী দুঃখের কাঁদিছে অন্তর প্রতিকার আমি বাছা করিব সত্তর অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে মরতে দুঃখ নাশ করিব কেমনে কেমনে তাদের দুঃখ করিব মোচন উপদেশ দেহ মরে প্রভু নারায়ণ শুনিয়া লক্ষ্মীর বাণী কয় লক্ষ্মীপতি উতলা কি হেতু প্রিয়ে স্থির করমতি মন দিয়া শুনো সতী আমার বচন লক্ষ্মীপত নরলোকে কর প্রচারণ প্রতিগুরু বাড়ি মিলি যত নারীগণে বুঝিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে বাড়িবে ঐশ্বর্যতায় তোমার কৃপায় সর্বদুঃখ দূরে যাবে জানিবে নিশ্চয় নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মনে গমন কইলা মন্তব্যত প্রচারণে অবন্তী নগরে গিয়া হইল উপনীত দেখিয়া হইল লক্ষ্মী বড় স্তম্ভিত নগরের অধিপতি ধনেশ্বরায় অপার ঐশ্বর্যতার কবিরের পায় সোনার সংসার তার শূন্য দেশ পালিত সবাই সদা পুত্র নির্বিশেষ এক অন্য সাত পুত্র রাখি ধনেশ্বর সসম্মানে যথাকালে গেলা লোকান্তর ভার্যার কুহক জালে সপ্ত সহদর পিত হইলা সবে কিছুদিন পর হিংসা দেশ অলক্ষ্মী যত সহচর একে একে সবে আসি প্রবেশিল ঘর এ সকল দোষী কুপিত অন্তরে লক্ষ্মী দেবী সেই গৃহ তাজিলা সত্তরে বিদ্যধানের সর্বত্র নিজ ভাগ্যদোষে না পারি তৃষ্টিতে আর বধূদের রোষে চলিলা বনেতে বিদ্যা ত্যাগীদের জীবন অদৃশ্যের ফলায়ন ঘটন অন্যভাবে শীর্ণকায় মলিন বসন চলিতে সকুদিনারী করেছে রোদন
হীনকালে বিদ্যাবেশে দেবী নারায়ণী উপনীত প্রতিমত হইলে আপনি সদয় হৃদয় লক্ষ্যে জিজ্ঞাসা বিদ্যারে কি জন্য এসেছে তুমি এ ঘোর কান্তারে, কাহার তনয় তুমি কাহার ঘরণি, কেহেতু মলিন মুখ বাছুনি। বিদ্যা বলে শোনমাত আমার কাহিনী প্রতি না আমি এক মন্দ কপালিনী, পিতাপতি ছিল মোর অতি ধনবান, সর্বদা আমার গিয়ে লক্ষ্মী অধিষ্ঠান, সোনা সংসার মোর ছিল ধনজনে, পুত্র পুত্র বধুগণ সেবিত যতনে, পতির হইলেকার সুখ শান্তি যত গৃহত কমে কমে হল তিরোহিত, সাত পুত্র সাতারি হয়েছে এখন শতত বধুরামরে করে জানাতন, সইতে না পারিয়া তাদের তাড়না তাদের জীবন আমি করেছি ভাসনা। নারায়ণী বলে শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন, যাও সতী গিয়ে ফিরে কর লক্ষ্মীব্রত, অচিরে হইবে সুখ তাপ পুরমাত, গুরুবারে সন্ধ্যাকালে রয়ে বধুগণে করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে, জলপূর্ণ ঘটি দিবে সিন্দুরের ফোঁটা, আমের পলক দিবে তাই এক গোটা, আসন সাজায় তাই দিবে গোয়াবান, সিন্দুর গুড়িয়া দিবে ব্রতের বিধান, ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে বামেতে, শুনিতে বসিবে কথা দুর্বলয়ের হাতে, মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ, কথা শেষে উড়ু দিয়া প্রণাম করিবে, ভক্তিমানে এগানে সিন্দুর পড়াবে, যে রমণী পূজা করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মানে লক্ষ্মী দেবী বারে, যে গৃহে ব্রত কথা হয় বারো মাস অতত তার গিয়ে করিছে নিবাস, তারি গিয়ে বাদারব হইয়াচরা পূর্ণ করি ভক্ত বাঞ্ছা আমি যে কমলা, গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত যেবা নারী অনাহারে করে এই ব্রত, সকল বাসনা তার পূরণ হবে, প্রতিপুত্র লয়ে সুখে বারো মাস রবে, লক্ষ্মীর ভাণ্ডার যেবা স্থাপি নিজ ঘরে রাখিবে তণ্ডুল তাই এক মুঠা করে, সঞ্চয় পতুয়া জানিবে নিশ্চয় এরপরে উপকার পাবে অসময়, ছাড়ি গেল সোতা সোতা কাটিবে যতনে, অন্য বস্তু কষ্ট যাবে মহাত্মা বাচনে, প্রসন্ন প্রসন্ন থাকিবে আমি কইলাম সাহা, যাও গিয়ে করমাতা ব্রতের প্রচার, এতে কৈয়ালোকে নিজ মূর্তি ধরি দিলা দর্শন দিতে দেবী কৃপা করি, দেখিয়া হইলা পিতা আনন্দে বিভোর প্রণাম করিয়া সতী জুড়ি দুই কর, প্রসন্ন হইয়া লক্ষ্মী দিলা তারে কোন সুধরেন আরো কত বলি মিষ্ট বল, লক্ষ্মী কয় প্রথম সংসারে প্রচার, অচির হইবে তব বৈব ব্যাপার, পুত্রবধু গণবাসে থাকিবে তোমার, পূর্ব শান্তিময় তবে হইবে সংসার, এত কই লক্ষ্মী দেবী হইল দর্শন, রিচে দিতে বিদ্যা গিয়ে কইলা গমন, আসিয়া বধুকানে বিদ্যা কইলা বর্ণন, যেটুক ঘটিল পারে লক্ষ্মী দর্শন, ব্রতের বিধান বিদ্যা বলিলা সবারে, যে সকল কথা লক্ষ্মী কহিলা তারে, মিলিসা বধুকান করে লক্ষ্মী ব্রত, হিংসাদের স্বার্থভাব হইল বিদুরিত, ব্রতের ফলে তিমিরে সপ্ত সহদর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর, মা লক্ষ্মী কইলা তত পুনরাগমন, অচির হইল গৃহ শান্তি নিকেতন, দৈব যুগে একদিন সাধুর আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়, ব্রত কথা শুনি তার ভক্তি বুঝিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানস কইল, পতিতা কুষ্ঠকষ্ট অক্ষম অর্জনে ভিক্ষা করি যা পায় খায় দুজনে, তাই নারী মনে মনে কইলা বাসনা, প্রতিদিন নিরোগ কর চরণে কামনা, গৃহে গিয়া সেই নারী করে লক্ষ্মী ব্রত ভক্তি মনে, এও লইয়া পূজে বিধিমত, দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ ঐশ্বর্য প্রচুর, কালক্রমে শুভ দিনে জন্মিল তনয় হইল সংসার তার সুখের আলোয়, এইরূপে লক্ষ্মীব্রত প্রতি ঘরে ঘরে ক্রম প্রচারিত হইল অবন্তী নগরে, অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম হইল যেভাবে প্রচার, একদিন গুরুবারে অবন্তী নগরে নারীগণ মিলিজাত লক্ষ্মীব্রত করে, শ্রীনগর বাসী এক বণিক তনয় দৈব যুগে সে স্থানে উপনীত হয়, অনেক সম্পত্তিধর ভাই পঞ্চজন পরস্পর অনুগত রয় সর্বক্ষণ, ব্রতের নিয়ম দেখি সাধু তনয় বলে বলে কি ব্রতইতে কি বা ফলত হয়, সদাবার বাক্য সদাবার বাক্য শুনি বলে ব্রতিগণ, করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ, মন প্রাণ দিয়া যেবা করিবে পূজন, সকল মনের আশা হইবে পূরণ, ইয়া শুনি সদাকর বল অহংকারে, যে যেন অভাবে থাকে সে পুজো উহারে, ধনজন সুখভোগ যা কিছু সম্ভবে সকল আমার আছে আর কি পাবে, কপালে না থাকে যদি লক্ষ্মী দেবে ধন, অনুপক্ষ কবু আমি না শুনি কখন, গর্বিত বচন লোকে সইতে না পারে সেই দোষে লক্ষ্মী দেবী ছায় না তাহারে, এতে কইয়া বাণী লক্ষ্মী করিহালা নানা দেবে পূর্ণ তরী বাণী যেতে গেলা, দৈব যুগে লক্ষ্মী কবে সাই সাধুজন তরী সহ জলমধ্যে হইলা মঙ্গল, হৃষ্ট কালো আদি যা ছিল তার বজ্রগাতে দগ্ধ হয়ে হইল ছাড়খা, দূরে গেল ভাতৃভাব হইল ভিন্ন ভিন্ন, সোনা সংসার তার হইল বিপন্ন, ভিক্ষাজীবী হয়ে সবই ফিরে তারে তারে জঠর চালাই গেলা দেশ দেশান্তরে, পড়িয়ে বিপাকে বিয়ে সাধু মহাশয় দুজন সুজনে করে হায় হায়, কিবা তো দেখিবিধি কইলাম অধম সন্তান আমি অতি অবাচন,
সাধু দুর্দশারে দয়া বুঝিল করুণ হৃদয় লক্ষ্মী সকলেই বলিল, দুঃখ দূর তরে তরে করিয়া কৌশল পাঠা বন্ধু ধামে করি ভিক্ষা ছল। নানা দেশ ঘুরাইয়া আনি তারপরে উপনীত করাইল অবন্তী নগরে। হেরে তাতে লক্ষ্মীপত করে নারীগণ শহর হল তার পূর্ব বিবরণ বুঝিল তখন কেন পড়িলা বিভাকে অঙ্করে দোষে লক্ষ্মী তাইছিলেন মুখে। জোর করে ভক্তি ভরে হয়ে আক্রমণ করিছে লক্ষ্মী শুধু সাধু নন্দন, ক্ষমমতে দাসে যত অপরাধ তোমারই মোর ঘাটু অতি পরমাদ। অজ্ঞান অধমামী কর মরিদা প্রণী বিভাকে মাদ দেহ পদ ছায়া শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতর পরমা প্রকৃতি কোপাতি বর্জিতে তুমি মূর্তিমূর্তি ধীতি সতী সত্যি রমণী তুমি মপম ভক্তি ভরে দেবগণ সদ পূজে তোমা। সুরনারে সকলে সম্পদ রূপিণী জগদীশ্বরী তুমি ঐশ্বর্য দায়নি রাসদী জাতি দেবী তুমি দাসেশ্বরী তব সকলেই তব অংশে যত আছে নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী ক্ষীর সাগরী তুমি ক্ষীরদ নন্দিনী মহালক্ষ্মী তুমি মা গো তিদীপ মন্ডলী গিয়লোকে রূপে তুমি বিরাজ ভূতলে তুমি গো তুলসী গঙ্গা প্রদীপ পাবনী সাবিত্রী বীরিঞ্চিপুরের বেদের চরণী কৃষ্ণপ্রাণের সুরী তুমি কৃষ্ণপ্রাণাধিকা তুমি আপনি ছিলে দাপুরের রাধিকা বৃন্দাবন মাঝি তুমি বৃন্দাবোটারী নন্দনায় ছিলে তুমি হয়ে গোপেশ্বরী বিরাট চম্পকবনে চম্পকেশ্বরী শতসিংহী শৈলে তুমি সবিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাপতি মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী কুন্দতন্ত্রী নাম ধরো তুমি কুন্দবনে তুমি গো সুশীলা সতী কেতকী কাননে তুমি মা কদম্ববাড়ী কদম্ব কাননে বন দৃশ্যাদি দেবী তুমি বনে বনে রাজলক্ষ্মী তুই মা গো নরপতিপুরে সকলে গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে দিনজনে রাজ্য পায় তব কি পাবালে দয়া করো এবে মোরে ওগো মা কমলে দয়াময়ী ক্ষেম করি অধম তারিণী অপরাধ ক্ষমা করো দারিদ্র নাশিনী অন্নদা বরদামা তো বিপদ নাশিনী দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এইরূপে সকলেই ভক্তিযুক্ত মনে একাগ্র হইলা সাধু প্রণামীরা সে স্থানে প্রতন্তে সাধু ভর করিলা প্রণাম বোধে সংকল্প করি আসি নিজ ধাম বলে সাধু গৃহিণীরে লক্ষ্মী বোধ সহ সব মিলি করইয়া প্রতি পুরুবার সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বোধগণ ভক্তি মনে করে তারা বোধ আচরণ ভক্তাদিন নারায়ণী হইয়া সদাই নাসিকা সাধু ছিল যত বিঘ্ন চয় দেবীর কৃপায় পূর্ণ আর বধুগণ তাই দুধে দূরে গিয়া নিরাপদ হন সপ্তরী উঠে বাসি জলের ওপর আনন্দ পুণিত সাধুর অন্তর মিলিল ভাতটা পূর্ণ আর বধুগণ সাধু সংসার শান্তিনিকেতন। এইরূপে মতলোকে ব্রতের প্রচার মনে রক্ষ পৃথিবীতে লক্ষ্মীব্রত সার এই ব্রতে জেলামণি করে একমনে লক্ষ্মীর কৃপায় তার বারে ধনে জানে অপুত্রের পুত্র নিধনে ধন ইয় লক্ষ্মী সুকান্তে বৈকুণ্ঠে গমন লক্ষ্মীর বোধের কথা বড়ই মধুর যার ভাবে সব দুঃখ হয় দূর যেবা পারে যেবা শুনে যেবা রাখে ঘরে লক্ষ্মীর বটেতে তার মনোবাঞ্ছা পড়ে বোধ করে বোধ করি সব পার যেই জন করে অভাব রয় না তার লক্ষ্মী দেবী বড়ে লক্ষ্মীর বোধের কথা হল সমাপন ভক্তি বড়ে বরজাচে যাহা নয় মন স্মৃতিতে সিন্ধু দ সব এমিলে রুদনি দাও সব অন্য কথা ভুলে লক্ষ্মীর বোধের কথা বড় মধু ভয় প্রণাম করিয়া যাও যে যারা নয় জোরকুলি ধুইয়া ভক্তিযুক্ত মনে প্রণাম করবে যে তার যেখানে প্রণামী লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী ক্ষীর সম্ভব দেবী জগৎ পালিনী ভগতীর গতিমাতা তুমি নারায়ণী দয়াময়ী জগন্মাতা বিপদ নাশিনী ভগত বসল দেবী সত্য স্বরূপিনী করি প্রিয় পদসোনা ভুবর হারিণী চঞ্চল কমলা মাগ তিলক তাইনী প্রণামী কৃপাময়ী মাধব রঞ্জিনী বড়টাতে তুমি মতো দারিদ্র নাশিনী কৃপা করো নিবারণে সৃষ্টিতা ভায়নি শিশির লক্ষ্মীদেবী ব্রতগত পাঁচিলি সমাপ্ত।